হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক মাই ইউটিউব চ্যানেল। আর আমি এই মুহূর্তে রয়েছি পাটনা জাংশন রেলওয়ে স্টেশনে। যে পাটনা জাংশন, ওপরে লেখাটা দেখতেই পাচ্ছ পাটনা। আর পাটনা জাংশনে এখন কিন্তু আমি কোনো ট্রেন বা কোনো জার্নি ব্লগের জন্য নই, আমি কিন্তু পাটনাতে আছি জাস্ট এই নাইট ভিউটা তোমাদেরকে দেখাবো বলে। আর প্লিজ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, প্লিজ প্লিজ প্লিজ। আমি এখন তোমাদেরকে পাটনা স্টেশনের ভিউটা পুরোটা দেখাচ্ছি। ওকে, চলো। এটাই হচ্ছে কিন্তু বন্ধুরা পাটনা স্টেশন রাতের। আমি যবে পাটনা থেকে ট্রেন ধরবো সেটা হচ্ছে ভোরবেলা, তার জন্য আমি এখনই তোমাদেরকে এই ভিউটা দেখাচ্ছি। আমি 15ই এপ্রিলে এখান থেকে আমার জার্নি হবে, তাই ভোরবেলা বলে লাইটগুলো জ্বলবে না বলে আমি তাই একটু এলাম হোটেল থেকে, যে তোমাদেরকে একটু দেখিয়ে যাই যে ইউটিউবের মাধ্যমে পাটনা স্টেশনটার রাতের ভিউটা কেমন। এখানে কিন্তু গেট নম্বর সব আলাদা আলাদা আছে। এই যে গেট নম্বর 2, এইটা যেমন 3, এই যে গেট নাম্বার 3। কি সুন্দর পাটনা স্টেশনটাও। এই যেখানে লেখা উই লাভ পাটনা জাংশন, আমরা ভালোবাসি পাটনা জাংশনকে। আর এটা হচ্ছে ইলেকট্রিক ডিসপ্লে আছে ট্রেনের টাইম টেবিল। এই যে গেট নাম্বার 3। আর এই যে নালন্দা বিশ্ববিদ্যালয়ের ছবি। আমার কিন্তু পাটনা স্টেশনটাকেও খুব ভালো লাগলো। এই যে চাণক্য, এই যে চাণক্য। আর আলোটা চেঞ্জ হচ্ছে, আরো ফুটে উঠছে স্টেশনটা। এই যে লেখা আছে স্বাতন্ত্র সংগ্রাম, এই যে সেই বিদ্রোহ, মানে এক কথায় সেই ছবিটা। আর এইদিকে আছে হচ্ছে আনরিজার্ভ টিকিট কাউন্টার। এই যে এইটা কিন্তু তুলে দিয়েছে, যেহেতু পাটনা বিহারের ফেমাস যে পুজো, ছট পুজো। এই যে ছটি মাইয়া, সূর্যদেব। এই যে অ্যাট লাস্ট একটা কথাই বলা যায়, পাটনা স্টেশনটাও কিন্তু এক কথায় খুবই সুন্দর, খুবই সুন্দর। মানে এত সুন্দর পাটনার রাজ্যটাকে নিয়ে এত সুন্দর প্ল্যাটফর্মটাকে তুলে ধরেছে। অল ওভার ইজ গুড, সব কিছুর দিক দিয়েই ভালো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, লাইক করো অ্যান্ড কমেন্ট করে জানিও কেমন লাগলো। বাহ, কি সুন্দর কালারিং চেঞ্জ।